বৃষ্টি ও বন্যায় বিপর্যস্ত দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওলের আশেপাশের এলাকায় জনজীবন এই পর্যন্ত ৮ জনের মৃত্যু হয়েছে। ৫ জন সিওল ও ৩ জনের প্রাণহানি হয়েছে সিওলের কাছাকাছি ইয়ংগি প্রদেশে। এখন পর্যন্ত নিখোঁজ রয়েছে ৬ জন। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে সৃষ্ট বন্যায় ও ভূমিধসের কারণে এই হতাহতের ঘটনা ঘটেছে। বন্যার পানিতে ডুবে গেছে মেট্রো স্টেশন, আবাসিক ভবন ও দোকানপাট। বিচ্ছিন্ন হয়ে গেছে বিদ্যুৎ সংযোগ। আবহাওয়া দপ্তর জানিয়েছে সিওলের এখন পর্যন্ত ১০০ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। গত ৮০ বছরের মধ্যে দক্ষিণ কোরিয়ায় সর্বোচ্চ বৃষ্টিপাত এটি। ঝুঁকিপূর্ণ এলাকাগুলো থেকে অধিবাসীদের সরিয়ে নিতে ও ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে তাদের সুবিধাজনক সময়ের কর্মকাণ্ড চালানোর ব্যবস্থা করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছে প্রেসিডেন্ট ইয়ন সুক।